মাইক্রোওয়েভ দুইটা রকমের হয়। একটা হচ্ছে শুধু মাইক্রোওয়েভ ওভেন, শুধু গরম করা যাবে। আরেকটা মাইক্রোওয়েভ হচ্ছে যেটা গরমের পাশাপাশি গ্রিল এবং রান্না করা যাবে। আর স্পেশাল আরেকটা ওভেন হয় কনভেকশন ওভেন। কনভেকশন ওভেন যেটা, সেটা কিন্তু মাইক্রোওয়েভ উইথ কনভেকশন হয়, যেটা আপনি গরমের পাশাপাশি গ্রিল রান্না পাশাপাশি কেক বিস্কিট সহকারে যোগ হয়ে উঠছে কনভেকশন ওভেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, তো সবাইকে আবারও আমন্ত্রণ জানাচ্ছি নতুন আরও একটি ভিডিওতে। তো দর্শক, আজকে আমরা দেখাবো হচ্ছে মাইক্রোওয়েভ ওভেন। অনেকে কনভেকশন সহ চায়, আবার কনভেকশন ছাড়া চায়, তাদের জন্য দুটো একসাথে আমরা দেখাবো 25 লিটারের। আর ব্র্যান্ডটাও কিন্তু আমাদের পরিচিত, আর নতুন মডেল এসেছে, এগুলো হচ্ছে মিয়াকো ব্র্যান্ডের। তো আপনারা এটা পেয়ে যাবেন হচ্ছে মিয়াকোর শোরুমে। আমরা রয়েছি ঢাকার পরে, ঢাকায় এর আগে আপনারা অনেক ভিডিও দেখেছেন। আজকে রয়েছি তাদের চিটাগংয়ের শোরুমে। চিটাগংয়ের অ্যাড্রেসটা হচ্ছে এটা চিটাগং চকবাজার বালি মার্কেটের দ্বিতীয় তলায় মিয়াকোর একটাই শোরুম রয়েছে। বিস্তারিত আমরা এই ওভেনগুলো সম্পর্কে জানবো। আমাদের সাথে রয়েছে বাবু ভাই। বাবু ভাই কেমন আছেন? জি ভাইয়া, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো বাবু ভাই, আজকে মনে হয় আমাদেরকে আরো কিছু ওভেন দেখাবেন। শীত তো একবারে কাছাকাছি, শীত খুব শীঘ্রই আমাদের খুব নাকের নাগালে বলতে পারেন। আচ্ছা। তো সেজন্য আসলে মাইক্রোওয়েভটা শীতেই বেশি চলে। আচ্ছা। কারণ হচ্ছে কি, আমরা শীতে আমরা খুব অলস প্রকৃতির হয়ে যাই, খাবার আসলে গরম করা, চুলায় যেতে চাই না, বা গ্যাসের একটা প্রবলেম কিন্তু দেখা দেয় শীতকালীন সময়ে। গ্যাসের একটু প্রবলেমও দেখা দেয়, যার কারণে আমাদের মাইক্রোওয়েভ এবং ইলেকট্রিক চুলা, কারি কুকার, রাইস কুকার, এই ধরনের পণ্যগুলোর ইউজটা বেড়ে যায়। তো মাইক্রোওয়েভটাই ফার্স্টে বেড়ে যায়, যেহেতু এটা ফ্রিজের খাবার গরম করার জন্য, বা আপনার বেবিদের খাবারগুলো গরম করার জন্য, বা দেখা গেছে আপনি খেতে বসছেন, খাবার ঠান্ডা হয়ে গেছে, আপনি ইমার্জেন্সি গরম করে খাবেন, সেজন্য মাইক্রোওয়েভের কাজ বেড়ে যায়। আমি আজকে দুটো ওভেন রেখেছি এখানে 25 লিটার, দুইটা ওভেনই 25 লিটার। একই সাইজের দুইটা ওভেনের মধ্যে দুটো কাজেরও পার্থক্য আছে। এটা হচ্ছে উইদাউট কনভেকশন, এটা উইথ কনভেকশন। আচ্ছা, আমরা কনভেকশন নিয়ে অনেকেরই একটা ভুল ধারণা, বা অনেকেরই ধারণা থাকে না বলা যায়, সেই জিনিসটাকে আসলে ক্লিয়ার করব আমি আজকে। আচ্ছা, মাইক্রোওয়েভ দুইটা রকমের হয়। একটা হচ্ছে শুধু মাইক্রোওয়েভ ওভেন, শুধু গরম করা যাবে। আরেকটা মাইক্রোওয়েভ হচ্ছে যেটা গরমের পাশাপাশি গ্রিল এবং রান্না করা যাবে। আর স্পেশাল আরেকটা ওভেন হয় কনভেকশন ওভেন। কনভেকশন ওভেন যেটা, সেটা কিন্তু মাইক্রোওয়েভ উইথ কনভেকশন হয়, যেটা আপনি গরমের পাশাপাশি গ্রিল রান্না পাশাপাশি কেক বিস্কিট সহকারে যোগ হয়ে উঠছে কনভেকশন ওভেন। আমরা অনেক সময় আলাদাভাবে একটি ইলেকট্রিক ওভেন ব্যবহার করা লাগে কেক বিস্কিটের জন্য। তো আপনি যখন কনভেকশন ওভেন ইউজ করবেন, সেক্ষেত্রে আপনার আলাদাভাবে আর ইলেকট্রিক ওভেনের প্রয়োজনীয়তা নেই। আচ্ছা। যাদের বাসায় আগে ইলেকট্রিক ওভেন কেনা আছে, তাদের জন্য কনভেকশনের প্রয়োজন নেই, তাদের জন্য আপনি নর্মাল মাইক্রোওয়েভটাই যথেষ্ট। কিন্তু আপনার বাসায় ইলেকট্রিক ওভেন নেই, বাট আপনি চাচ্ছেন কেক বিস্কিটটাও যাতে হয় একসাথে, টু ইন ওয়ান, তাহলে আপনি কনভেকশন মাইক্রোওভেন ইলেকট্রিক ওভেন দুটোর কাজে একসাথে করতে পারবেন আপনারা কনভেকশন ওভেন। এবার আপনি কনভেকশনটা কিভাবে দেখে নেবেন যাতে করে আপনি ধোকায় না পড়ে যান, কারণ আমরা দেখি চেনার উপায়টা কি, অনেক সময় আমরা নিজেরাই, আমরা দোকানদাররাই কিন্তু কাস্টমারকে বোকা বানিয়ে দেই। অনেক সময় নরমাল ওভেনকেও বলে দিচ্ছে কনভেকশন, বলে দিচ্ছে এটাই সবকিছু হবে। এই জিনিসটা যাতে আপনাদেরকে সহজ হয়, আপনারাই যাতে বুঝে নিতে পারেন, সেটার জন্য আসলে কথা বলা। আপনি একটা জিনিস, এই যে কনভেকশন ওভেনটা একটু খেয়াল করবেন, এখানে লেখা আছে মাইক্রো প্লাস কনভেকশন। আচ্ছা, মাইক্রো প্লাস কনভেকশন, গ্রিল প্লাস কনভেকশন, এই কথাগুলা এই ওভেনটার মধ্যে টোটালি নেই। আচ্ছা, কারণ কনভেকশন কথাটা মানেই হচ্ছে কনফেকশনারি আইটেম। আচ্ছা, যে কোনো রকমের বেকিং এর জন্যই হচ্ছে কনভেকশনের কাজ। আর এই কনভেকশন কথাটা যদি থাকে, তাহলে আপনার ওভেনটা অল পারপাস। আচ্ছা। যদি এই কনভেকশন কথাটা না থেকে কম্বাইন্ড কুকিং থাকে, তাহলে কিন্তু এক হবে না। কারণ কম্বাইন্ড কুকিং, এখানে শব্দটা হচ্ছে কম্বাইন্ড বলে অনেকে কনভেকশন বলে ফেলছেন। এই যে কথাটা, যেহেতু আপনার ইয়েটা ল্যাঙ্গুয়েজ কিন্তু কাছাকাছি, শব্দটা কিন্তু খুব কাছাকাছি। আচ্ছা। তো সেই জন্য দেখা গেছে আমরা হয়তো বুঝতে পারি না, কারণ আমাদের শুনতে ভুল হয়। আমাদের শুনতে ভুল হয়, এটা স্বাভাবিক, কারণ খেয়াল করি না অনেক সময়, কেনার সময় খেয়াল করি না। আর সেই জন্য আমি যাতে ক্লিয়ার থাকেন আপনারা, যে কম্বাইন্ড কুকিং মানেই কিন্তু কনভেকশন না। কম্বাইন্ড কুকিংটা হচ্ছে কুকিং রান্না, কম্বাইন্ড যে কোনো প্রকার রান্নার জন্য। কনভেকশন হচ্ছে যে কোনো রকমের বেকিং আইটেম তৈরি করার জন্যই হচ্ছে কনভেকশন ওভেন। ওকে, তো আমি ক্লিয়ার করলাম। এবার আসি হচ্ছে গিয়ে দুটো ওভেনেরই পারপাস। এটাতে আপনি যেটা করতে পারবেন, উইদাউট কনভেকশনটার কথা বলছি। উইদাউট কনভেকশনে পাচ্ছেন হচ্ছে আপনি ভিতরে ননস্টিক কোটিং, যেটা পরিষ্কারের জন্য সুবিধা। এরপরে আপনি গ্রিল করতে পারছেন, এখানে গ্রিল দেওয়া আছে, আপনি দেখেন স্ট্যান্ড দেওয়া আছে গ্রিলের জন্য। আচ্ছা, স্ট্যান্ড দেওয়া আছে, যেখানে কিছু আপনি গ্রিল করতে চাইলে গ্রিল করতে পারবেন। এটার ভিতরে আপনি 11 ইঞ্চি বা 12 ইঞ্চি ডিশ দেওয়া যাবে, ইজিলি দিতে পারবেন। এছাড়া এটার ভিতরেও আপনার রেসিপি দেওয়া আছে, রেসিপি বুক পাচ্ছেন, কি কাজ করা যাবে, কিভাবে করবেন সেটার জন্য রেসিপি দেওয়া আছে। আর যে কাজগুলো করতে পারবেন এখানে দেওয়া আছে।
গ্রিল, কম্বাইন্ড কুকিং, মাইক্রোওয়েভ ওভেন উইথ ডিফ্রস্ট, অটো কুক। এখানে অটো কুকটাও রয়েছে, যে আপনি যে খাবারগুলো রান্না করতে পারবেন এখানে অটো কুক দেওয়া আছে। অটো কুক রেসিপি, এই অটো কুক রেসিপিটাতে আপনি কি কি কাজ করতে পারবেন এটাও এখানে সেট করা আছে। এই ওভেন ক্যাটালগটার মধ্যে অটো কুক রেসিপির সিস্টেমগুলো ক্লিয়ারলি বলা আছে, কি কি কাজ করা যাবে বলা আছে এখানে। তো এখানে সব ধরনের রান্না, গরম, গ্রিল আপনি করতে পারবেন। পাশাপাশি যাদের কেক বিস্কিটের প্রয়োজন আছে তারা আপনি এই ওভেনটা নিতে হবে আপনাকে কেক বিস্কিট সহকারে। যেটা কেক বিস্কিট সহকারে এটা প্রথমে আরেকটা চেনার উপায়ও আছে, ভিতরটা হবে স্টিল। কারণ যেটা কনভেকশন ওভেন ওটা ভিতরে কখনো ননস্টিক হবে না। আপনি এটা যেমন ননস্টিক পাচ্ছেন, আমি দুটো ওভেন পাশাপাশি দেখেন, এটার ভিতরটা ননস্টিক, এটার ভিতরটা স্টেনলেস। কনভেকশন ওভেন কখনো ননস্টিক হবে না, কনভেকশন ওভেন হবে স্টেনলেস স্টিল। এই হচ্ছে এটার ফিচার্স। এরপরে পাচ্ছেন কনভেকশন ওভেনটার মধ্যে আপনি একটা বেকিং ট্রে পাচ্ছেন এখানে, যে কোনো রকমের পিজা আপনি এখানে 12 ইঞ্চি একটা পিজা এখানে বসাতে পারছেন। পাশাপাশি আরো বিভিন্ন রকমের ডাইস ব্যবহার করলে আপনি এখানে ডাইসটা ব্যবহার করে কাজ করতে পারবেন। এটাতে স্পেশাল বেড়ে যাচ্ছে শুধুমাত্র আপনার কনভেকশন অপশনগুলো। এটা তো রেসিপি দেওয়া আছে যে আপনি কেক বিস্কিট কিভাবে করবেন, এটা রেসিপি দেওয়া আছে। কিভাবে আপনি যে প্যান কেক কিভাবে করবেন, পিজা কিভাবে করবেন, ফ্রাইং গ্রিল চিকেন কিভাবে করবেন, সবজি মশলা নুডলস কিভাবে করবেন, এভাবে কুকিংগুলো এখানে সেট করা আছে। সব কিছু দেওয়া আছে। আপনি দেখেন রাইস বা নুডলস অটো দেওয়া আছে, বা মেন কোর্স, এগুলো সব কিছু কত ডিগ্রি সেট করবেন ডিগ্রিটা পর্যন্ত শো করা আছে। কনভেকশন ওভেনে এই ডিগ্রি দেওয়া থাকবে, কারণ আপনার ফ্রি হিট করতে হবে আপনাকে এই ওভেনটাকে, সেই জন্য আপনি এই ডিগ্রিগুলো দেখে নিতে পারবেন। আচ্ছা আচ্ছা, ওকে। তো ওয়ারেন্টির ব্যাপারটা যদি একটু, ওয়ারেন্টির ব্যাপারটা হচ্ছে আমাদের 5 ইয়ার্স হচ্ছে পার্টসের ওয়ারেন্টি থাকবে। 5 বছরের মধ্যে যদি কোনো পার্টস নষ্ট হয় চেঞ্জ পাবেন, আর 10 বছর সার্ভিসের ওয়ারেন্টি পাবেন। এটা হচ্ছে হোম অ্যাপ্লায়েন্স, বাসাবাড়ির জন্য। আর যদি আপনি এটা রেস্টুরেন্টে ব্যবহার করেন, রেস্টুরেন্টে নর্মালি আপনার কনভেকশন ওভেন প্রয়োজন নেই, কখনোই প্রয়োজন নেই, কোনো প্রয়োজন আসবে না। মাইক্রোওয়েভটা হয়তো প্রয়োজন আসতে পারে আপনার। আর রেস্টুরেন্টের জন্য হচ্ছে 1 বছর পার্টসের ওয়ারেন্টি আর 5 বছর সার্ভিসের ওয়ারেন্টি। আচ্ছা, তো প্রাইসিং এর ব্যাপারটা যদি, প্রাইসিং এর ব্যাপারটা হচ্ছে যদি আপনি কনভেকশন ওভেন নেন তাহলে এটার প্রাইস আসবে 14,000 টাকা ডিসকাউন্ট প্রাইস, অফিসিয়াল প্রাইস। আমাদের শোরুম প্রাইস 14,000 টাকা একদম। আর এটা যেটা আছে আপনার কনভেকশন ছাড়া, এটার প্রাইস পড়বে 12,000 টাকা ফিক্সড প্রাইস। দুটোই তো হচ্ছে সাইজ 25 লিটার। 25 লিটার হচ্ছে স্ট্যান্ডার্ড, ফ্যামিলি সাইজ স্ট্যান্ডার্ড। এটা কনভেকশন নিলে প্রাইস পড়বে হচ্ছে 14,000 টাকা, আর যেটা আপনার শুধু কনভেকশন ছাড়া ওটা হচ্ছে 12,000 টাকা। 12,000 টাকা। তো এগুলো তো আপনারা সারা বাংলাদেশেই ডেলিভারি দেন? আমরা ডেলিভারি বলতে আপনার ঢাকার ভিতরে এবং হচ্ছে চট্টগ্রাম, যেহেতু আমাদের শোরুম আছে চট্টগ্রামের মধ্যে, এই দুইটা শহরের মধ্যে আপনি ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন। ক্যাশ অন ডেলিভারি আমাদের নিজস্ব লোক আপনার বাসায় পৌঁছে দিবে, বাসায় পৌঁছে দিয়ে এটা চেক করে প্রোডাক্ট বুঝে দিয়ে টাকা নিয়ে আসবে, প্রোডাক্টের ডকুমেন্ট ওয়ারেন্টি পেপারস বুঝে দিয়ে আসবে। আর ঢাকার বাইরে আমরা কুরিয়ার করে পাঠাবো, সেক্ষেত্রে আপনাকে অ্যাডভান্স করতে হবে, আর প্রোডাক্টের যাতায়াত ভাড়া অবশ্যই আপনার। আচ্ছা আচ্ছা, কুরিয়ারের কস্টিং কাস্টমারকে বহন করতে হবে। তো চমৎকার কিছু প্রোডাক্ট আমরা দেখালাম যারা, এছাড়াও কিন্তু আপনারা এই শোরুমে সকল ধরনের ব্লেন্ডারের কালেকশন পেয়ে যাবেন। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি কি পরিমাণ কালেকশন রয়েছে। আয়রন রয়েছে, মিট গ্রাইন্ডার, এগ বিটার থেকে শুরু করে অনেক ধরনের চুলার কালেকশন রয়েছে, আপনারা চাইলে নিতে পারবেন। হুডের কালেকশন রয়েছে। তো আপনারা চাইলে চিটাগংয়ের শোরুমে ভিজিট করতে পারেন, অথবা বসুন্ধরা শোরুমে ঢাকায় যারা রয়েছেন আপনারা চাইলে সরাসরি এসে দেখে নিতে পারবেন, অথবা কুরিয়ারের মাধ্যমে ঢাকা সহ সারা বাংলাদেশ থেকে কালেক্ট করতে পারেন।